গোট ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলের ভালোবাসা ও শুভেচ্ছা নিয়ে ভিডিওটা তৈরি করছি। বন্ধুরা, অনেকেই মনে করেন যে ছাগল ফার্মে প্রচুর লাভ, গোট ফার্ম করলেই কোটিপতি হয়ে যাবে, বা অনেক টাকা ইনভেস্ট করলে অনেক টাকা প্রফিট হবে। তো এরকম প্রশ্ন অনেকেই এসেছে, কিন্তু গতকাল দুজন ব্যক্তি আমার কাছে এসেছে ফার্ম ভিজিট করতে, যাদের প্রশ্ন হলো আমরা যদি 10 লাখ টাকা ইনভেস্ট করি তাহলে কত টাকা রিটার্ন পাবো। তো এর উপরেই আজকে আমি ভিডিওটা তৈরি করছি, এর উপরেই আলোচনা করব। কিন্তু তার আগে বলে রাখি, এটা কোনো ব্যক্তি, দুজন ব্যক্তি বা একজন ব্যক্তির উপরে কথা নয়, এটা অনেকেরই প্রশ্ন যারা কিনা এই ধরনের কথা চিন্তা ভাবনা করেন যে বিনা কোনো কাজ করে বা এত টাকা ইনভেস্ট করলে এত টাকা আসতে পারে, এরকম হয়তো অনেকে ভাবেন। তো তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা, যাদের মনের মধ্যে এরকম ধরনের প্রশ্ন আছে বা এরকম যারা ভেবে গোট ফার্মিংয়ে আসতে চাইছেন, আমার ব্যক্তিগত মতামত আমি বলি যে আপনারা গোট ফার্মিংয়ে আসবেন না প্লিজ। এর কারণ হচ্ছে আপনারা হুট করে একটা ফার্ম ওপেন করে দেবেন, তারপরে 6 মাস 1 বছর পরে গিয়ে আপনারা লস খাবেন, ফার্মটা বন্ধ করবেন, তারপরে বলবেন যে গোট ফার্মিংয়ে লস, আর ইউটিউবে যারা বলছে সব মিথ্যে কথা। তো আপনারা দেখতে পাবেন আমার এই ভিডিওটা কিছু ছোট ছোট ক্লিপ দিয়েছি যে সচরাচর কী ধরনের কাজ করা হয় আমাদের ফার্মে, যেগুলো করতেই হবে। এরকম আরও বহুত কাজ আছে যেগুলো আমি ভিডিওতে দিতে পারিনি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আপনারা দেখুন শেষ পর্যন্ত কি কি কাজ করতে হয়, কেমন আপনারা পারবেন কি না করতে। এই ধরনের কাজগুলো আপনাকে করতেই হবে। এই কাজগুলো না করলে আপনার ছাগল ঠিকঠাকভাবে খাবার পাবে না, ঠিকঠাকভাবে আপনার যত্নপাতি হবে না। তো আমার বলার উদ্দেশ্য এটাই যে শুধু টাকা ইনভেস্ট করে ROI অর্থাৎ রিটার্ন অন ইনভেস্টমেন্ট যারা মনে করেন, যারা বড় অন্য কোনো ব্যবসা করেন, যাদের কাছে প্রচুর পরিমাণে ক্যাপিটাল রয়েছে, যাদের কাছে টাকা লিকুইড মানি অনেক রয়েছে, তারা মনে করেন যে আমি আরেকটা ব্যবসা করব, গোট ফার্মিং করব, গোট ফার্মিং করে এখানে এত টাকা ইনভেস্ট করব, এত টাকা ইনভেস্ট করলে আমার এত টাকা রিটার্ন আসবে। যে দাদা, আপনারা গোট ফার্মিংয়ে আসবেন না, আপনার টাকাটা শুধু শুধু নষ্ট হবে। আর আপনার যেইভাবে চিন্তাভাবনা করে আপনারা গোট ফার্মিং চালু করতে চান, গোট ফার্মিংয়ের কাজটা এরকম না, অনেকটাই ডিফারেন্স, আর অনেকটাই অতটা সহজ নয়। সকালে ছাগল ঘরের থেকে বার করার পরের থেকে আপনার কাজ চালু হবে। কি কি মেডিসিন চলবে সকালবেলা খালি পেটে, প্রথম গেল এটা। ঘর পরিষ্কার করা গেল, ঘর পরিষ্কার করার পরে আপনাকে ঘাস কেটে নিয়ে আসতে হবে, ঘাস কেটে নিয়ে এসে সেই ঘাস চপিং করতে হবে, বা আপনি হাতে কাটেন যেভাবে করেন কেটে দিতে হবে, ওরা ঘাস খাবে। আপনাকে এদিকে জলের ব্যবস্থা করতে হবে, জল রেডি করতে হবে। জল রেডি করার পরে আপনার ছাগলের পরের টিপের খাওয়ার রেডি করে দিতে হবে। এর মধ্যে যদি কোনো অসুস্থ ছাগল থাকে তার ট্রিটমেন্ট রয়েছে, যদি কোনো বাচ্চা দেওয়া ছাগল থাকে, বাচ্চা মা দুজনের দেখভাল আলাদা, সেটা রয়েছে। তো ইত্যাদি ইত্যাদি এরকম প্রচুর কাজ আছে যেগুলো এখন ওইভাবে মনেও পড়ছে না, বলতেও পারছি না। তো ব্যাপার হচ্ছে, দেখুন এই কাজগুলো আপনাকে 30 দিন 365 দিন করতে হবে, ঠিক আছে? একদিনের জন্য কোনো ছুটি নেই। এরকম অনেক লোক ভাবে যে আজকে ছেড়ে দিয়ে চলে গেলাম, আবার ঠিক আছে 1 সপ্তাহের জন্য কাউকে রেখে দিলাম। আপনার কাজ আর আরেকজন সেই কাজটা দেখবে, দুটো কাজে অটোমেটিক ডিফারেন্স হবে। আপনি 1 সপ্তাহ পরে এসে নিজেই, 1 সপ্তাহ আগে যখন বেরোবেন তখন ভিডিও করে নিয়ে যাবেন ছাগলগুলো, 1 সপ্তাহ পরে এসে আবার ভিডিও করবেন, দেখবেন দুটো ডিফারেন্স হয়ে গেছে। আমি মনে করি ছাগল অটোমেটিক চেহারা খারাপ হয়ে যাবে করতে পারলে। আমার মতো এরকম অনেকেই করছে, আমিও করছি, যারা কিনা জীবন ধারণের জন্য তাদের ছাগল ফার্মটাকেই প্রফেশন করে নিয়েছে। আমিও তাই, তাদের মধ্যে একজন। সবশেষে একটাই কথা বলি, আপনারা যদি সত্যিই গোট ফার্মিং করতে চান, তাহলে সঠিক নিয়মে যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে অবশ্যই করুন, তাতে লাভবান হবেন। কিন্তু শুধুমাত্র ইনভেস্টমেন্ট আর রিটার্নের আশায় গোট ফার্মিং দাদা করবেন না, তাতে আপনার নিজেরও টাকা লস, গোট ফার্মিংয়েরও বদনাম। তো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় নিয়ে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ।